বন্ধুরা একটু চিন্তা করে দেখেন, একটি লোকের গা ঠিক এভাবে বেঁকিয়ে গেছিল, তারপরে তার সেখানে রক্ত জমাট হয়ে যায়। রক্ত জমাট হয়ে যাওয়ার কারণে কিন্তু বন্ধুরা তার সমস্ত শরীরে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। আর রক্ত চলাচল বন্ধ হয়ে যাওয়ার কারণে কিন্তু তিনি স্ট্রোক করে মারা যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটা লাইক দিয়ে যাবেন। এরপরে দেখুন বন্ধুরা, কখনো যদি আপনার কোনো বন্ধু ভুলবশত ঘুষি মেরে আপনার চোয়ালকে ভেঙে ফেলে, তখন কি করবেন বন্ধুরা? তখন কিন্তু ডাক্তাররা ঠিক আপনার বুকের থেকে একটি হাড় নিয়ে সেটা কিন্তু সাইজ মতন কেটে আপনার চোয়ালে লাগিয়ে দেবে এবং দূরে স্প্রিং লাগিয়ে দিবে, যাতে এটা পরিপূর্ণভাবে সেট হয়ে যায়। এরপরে কিন্তু বন্ধুরা সেটা আস্তে আস্তে পরিপূর্ণভাবে লেগে যাবে, যার কারণে পরবর্তী তার কোনো সমস্যা হবে না, আপনি কিন্তু কমফোর্টেবল ফিল করবেন।